नमः चतुर्भुजधारी नमः ऋषिकेशवरंच श्याम नमः गोलोकबिहारी नमः गदाधर त्रिलोकेश्वर नमः हेमवती पावन दुरितनाशन निर्लभन द्वादशी मधुसूदन संकटमोचन विपत्ति तारण नमामि भूभर हारी। विरस बदने कैनो विरस बदने कैनो कैनो के बसे आराती भुजाई रे ती कहसे के बसे आराती भुजाई रे ती ठाकुर तुमी ओ गो भगवान अनाथेर नाथ तुमे पर अनाथेर नाथ तुमे पर पवित्र विश्वस्व बाबूरी छेद प्रसानंद बाबूरी अत्याचारी तीन लोके लंचल से अवहिले विश्वस्त बानूर छेले दशन नवाबोले अत्याचारे तीन लोके लंचल से अवहिले देवेर देव तो लिया छे होरिया राखबो देवता मान गो भगवान महदेव गुरु के दिया महदेव गुरु के दिया शक्ति घर के कर लो तारे हर शक्ति घर कहू देवता भय थारो थार महदेव गुरु के तारा राधन लुधिया से बोरी बेबादर बीते से निशा चीथा तारा राधन लुधिया से बोरी बेबादर बीते से निशा च माने नया मारे से अत्याचारी कर दिया अभी लज्जते रे मोरी माने नया मारे से अत्याचारी कर दिया अभी लज्जते रे मोरी केड़े ले लो दे अधिकार जत उद्धार दे भूता गड़े भगवान केड़े ले लो दे अधिकार जत उद्धार देवता गड़े गो भगवान सुदर्शन एसो पक्षीराज कर देवीगण कर रन साज एसो सुदर्शन एसो पक्षीराज कर देवीगण कर रन साज राम बोधिया राखी त्रिभुवन भावना न करो बोले अपराध बोले खब ओ गो प्रभु अपराध बोले खब तब हाथ तार नहीं कुमार खबर
তাহলে রাবণ দুয়ারে বিজে প্রহরী ইন্দ্র গাছে বালা চন্দ্র ছত্রধারী গরু আনে জল অগ্নি দেয় রাধি নিধু বন্ধ বাহি সবিরণ ঘোড়ার ঘাস কাটে মৃত্যু অধিপতি ঘর মোছে নিজে মাতা বসুমতি যাহার দৃষ্টিতেই পুড়ে ত্রিভুবন সেই শনি বস্ত্র ধুয়ে অনুক্ষণ জগতের শ্রেষ্ঠা ব্রহ্মা মহামণি অধ্যাপনা কার্যে রত যে আপনি সভা করি তার হল নারদ মুনি অপরাধ ক্ষম মবল দেবত্ব নহ কহরি কৃপা করি কর দাসত্ব মোচন নতুন মূরতি ধরি কহব উপায় কিভাবে দেবে রাবণ নিধন কি রূপেতে হবে কৃপা করি প্রভু নরের উদরে রাহব দেব জল ব্রহ্মা দিবে বর দেবতা কা দিবে আমারে কেবল জন্ম নিতে হবে রক্ষাকর্তা তুমি গো ভগবান রাখো পুরমান প্রাণ দুঃখে আমার জীবন কাটে যুগে যুগে যাই মর্ত ভুবনে যুগে যুগে যাই মর্ত ভুবনে দেবতা ছলনে বটে তুমি যে গোরক্ষক তুমি যে গোপালক তুমি নারায়ণ সংকট মোচন ও গো প্রভু অপরাধ মোরে ক্ষম করি দয়া আমার মনে চারি অংশ লই দশরথ রাজভবনে পড়িল আমার মনে পড়িল আমার মনে পড়িল আমার মনে নবরূপ লয়ে নরদেহি হয়ে কৌশল্যা উদরি জন্ম লব নবদীপ লয়ে নরদেহি হয়ে কৌশল্যা উদরি জন্ম লব গিয়ে দেবতা সকলি বানর রূপে দেবতা সকলি বানর রূপে যমর ভুবনে তুমি না হইলে বলো কি বা ছলে রাবণ হবে নিধন অজনি সম্ভবা হয়ে জনকের যজ্ঞালয়ে আবির্ভূতা হল দেবী যুগের কারণ তোমার চোখের জলে নিশাচর অবহেলে সবংশে মরিবে মারু বিধির নিখত যুগ
অবতার রাম ভার্যা সীতার আবদার রাখতে ছুটে গেছেন মায়া হরিণের পেছনে। মায়াবী রাক্ষসীর ছলনা বুঝতে পারলেন না, জানকী তিরস্কার করলেন দেবর লক্ষণকে। রামানুজ লক্ষণ ব্যথাহত অন্তরে গণ্ডি রেখা দিয়ে বনে গেলেন বৌদির কথায় দাদাকে রাক্ষসীর কবল থেকে বাঁচাতে। এদিকে শূন্য ঘর পেয়ে লঙ্কার রাজা রাবণ জনক ঝিয়ারি সীতাকে চুরি করে নিয়ে গেলেন। আপন কর্মের দোষে সীতা স্বামী সঙ্গ ছাড়া হয়ে চিৎকার করে কাঁদিতে লাগলেন। রাবণের রথ এগিয়ে চলল শূন্য পথে। অবশেষে মনে জঙ্গলে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন তারা, মনে আকুলতা চলনে ব্যাকুলতা। হাসিতা জনক দুহিতা সারদা সারদা, জনক দুহিতা সারদা নীরবে থাকো মনে যদি রাজার দুলালি জনক ঝিয়ারি প্রিয় তোমার শহীদ নাবারি, রাজার দুলালি জনক ঝিয়ারি বিরহ তোমার শহীদ নাবারি, তোমার বিহনে শূন্য হইয়া প্রাণ পিয়া দেখা দাও, তোমার বিহনে শূন্য হইয়া প্রাণ পিয়া দেখা দাও। হাসিতা হাসিতা শাস্তি দাও আমারি দাদা, শাস্তি দাও আমারে দাদা, শাস্তি দাও আমারে, ও নাকি একা কিনি আমি গিয়াছি চলিয়া, ও নাকি একা কিনি আমি গিয়াছি চলিয়া, অভিমানী মাতায় আমার গিয়াছে তো দিয়া, রহ ধরুক হানবুকে মোর কাছে জীবন ধরে দাদা, শাস্তি দাও আমারে, ও রাখি একা কিনি আমি গিয়াছি চলিয়া, অভিমানী মাতায় আমার গিয়াছে তো দিয়া, ও রাখি একা কিনি আমি গিয়াছি চলিয়া, অভিমানী মাতায় আমার গিয়াছে তো দিয়া, শাস্তি দাও আমারি দাদা, শাস্তি দাও আমারে দাদা, শাস্তি দাও আমারে, মিছে মনস্তাপ করো না ভাই এ যে মোর কর্ম ফল, মিছে মনস্তাপ করো না ভাই এ যে মোর কর্ম ফল, মিছে মনস্তাপ করো না ভাই সীতাহারা রাম, সীতাহারা রাম বাঁচিয়া জীবনী কি লাভ হইবে বল, মিছে মনস্তাপ করো না ভাই একি হেরি দাদা একি হেরি, মায়ের ভূষণ রূপানি মায়ের ভূষণ রূপানি মা
মাটিতে রয়েছে পুরি মাটিতে রয়েছে পুরি একি হেরি ওগো বনলতা যত পশু পাখি রামের সীতারে কেহ দেখেছো কি ওগো বনলতা যত পশু পাখি বল বল সবে থেকো দাদি রবে জীবন ধরিতে নারী বল বল সবে থেকো দাদি রবে জীবন ধরিতে নারী দেখবে ভাই লক্ষণ দেখ বিবরণ দেখবে ভাই লক্ষণ দেখ বিবরণ ভগ্নরাজ চাকা ঝুলাতে মগুন দেখবে ভাই লক্ষণ দেখ বিবরণ দেখবে ভাই লক্ষণ দেখ বিবরণ কনক খচিত পতাকা পতিত কনক খচিত পতাকা পতিত রথ চূড়া গড়া গড়ি রথ চূড়া গড়া যত দেখি বিদ্যমান মহারণ হলো করি অনুমান যুদ্ধ চিহ্ন যত দেখি বিদ্যমান মহারণ হলো করি অনুমান মায়েরে হরিল কোন দুষ্টজন মায়েরে হরিল কোন দুষ্টজন দেখো গো মনে বিচারি দেখো গো মনে বিচারি বিধি হইল বৈরি হরে রাম নারী কে বাসেইছ বুঝিতে না পারি বিধি হইল বৈরি হরে রাম নারী কে বাসেইছ বুঝিতে না পারি কালের লিখন হবে না কল ধৈর্য ধরিতে নারী ধৈর্য ধরিতে নারী নব দুর্বাদল তুমি সেই গোসে দুর্বাদল তুমি সে অযোধ্যার পতি ধন্য সেন পতি তার পুত্র তুমি যে রাম নব দুর্বাদল তুমি সে সে নব দুর্বাদল তুমি সে কে তুমি জানে না কে তুমি জানি না এলে কি বাছলি কি রূপেতে তুমি দাদা রে চিলি রে কি রূপেতে তুমি দাদা রে চিলি রে কে তুমি জানে না জানো যদি বলো কোথায় যাইনি সে দাদা দর্শন জানো যদি বলো কোথায় যাইনি পাবো মোরা সীতা দর্শন তোমার পিতা হন মমতা জটায় যে হয় আমার নাম তোমার পিতা হন মমতা জটায় যে হয় আমার নাম ঘর লঙ্কারীশ্বর সুন্দরে ঘর লঙ্কারীশ্বর সীতা মায়েরি করিল হরণ তোমার পিতা হন মমতা তোমার পিতা হন মমতা কারে জননী আকুল বিকুলি অঙ্গে রে পাখা দুটি রোধিতে তাহারে গেল প্রভু অঙ্গে রে পাখা দুটি কি বড় অপরাধ আমার ভাবিনি জলের লক্ষ্মী কেন তার পরমাত দশামান ভাতা খর দূষণ কম হাতে তারা হইল নিধন কাটা গেল সুরপুল খানা কান ঘটিল তাহে বিবার ক্রোধেতে রাম হর তলোয়ারি উদ্ধার জানকি রাবণের সংহারি মরণের জ্বালা সহিতে না পারি শির পদ দেহ হায় দেবী কি করবে প্রতি দোষে কেন ভাগি সীতারে এতই লাঞ্ছন দিলে আমরা খসের মায়ন আসিব সবার মনতি ঘেরিব ধরুক টঙ্কারে বিশ্ব ছড়া ছড়ে উপায় জলে ফেলিবে সাতি বা সহস্র
দিতে পারিও পারিও ভাগিনী সীতা যাহার লাগিয়া কাঁদিছে তাহার ঘরে বন অন্তরালে দেখো দেখো দাদা আসে কে তপস্বিনী সেই অনুমানী বলে ইহার সজনী যারা যাবে সবই সবশেষে বানরের শ্রেষ্ঠ সুপ্রীতি মহান আমি যে হনুমান হনুমানী দৈহে রাজার সন্তান কিবা লাগি পরমাত বানরের শ্রেষ্ঠ সুগ্রীব মহান আমি যে হনুমান আমি যে হনুমান পৃথিবী ভূষণ সে যে দশরথ রাজ তাহার পুত্র রাম লক্ষ্মণ পৃথিবী ভূষণ সে যে দশরথ রাজ তীর্থ সত্য লাগি ফিরিবর বড়ি মায়ের হইল কোন দুষ্ট যৌনি তীর্থ সত্য লাগি ফিরিবর বড়ি মায়ের হইল কোন দুষ্ট যৌনি পৃথিবী ভূষণ সে যে দশরথ রাজ নম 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 জানকী বল্লভ নম হে পতিত তারুণ গোলকের পতি তুমি যে শ্রীপতি ত্রিলোক বিপদ ভঞ্জন ত্রিলোক বিপদ ভঞ্জন সংকট মোচন দেব নারায়ণ রাম রূপী জনার্দন নমামি প্রাণে সুনম ঋষি কেশু দাও দাসে শ্রীচরণ দাও দাসে জানি না বলো মাতৃবিবরণ ধন্য তুমি হনুমান ধন্য হনুমান প্রভু রাবণ হইল তব নারী রথ হইতে পড়ি গাত্র আভূরণ পড়িল এই উত্তরি পড়িল পালি সহদ সুগ্রীব মহান তারি সাথে কর মিত্রতা স্থাপন প্রতিশোধ পাব হবে নিরসন চরণে মিনতি করি চরণে মিনতি মানের সঙ্গে রাম লক্ষ্মণ হাজির হলেন ঋষ্যমুখ পর্বতে সেখানে সুগ্রীব তার দলবল নিয়ে বসে আছেন রাম লক্ষ্মণকে দেখতে পেয়ে সুগ্রীব উঠে দাঁড়ান কহ গো বানর শ্রেষ্ঠ কহ শক্তি করে দেখেছে কি ভাগ যাবর দেবী জানো কি রে দেবীরে তো দেখি নাহি তবে আকাশেতে হেরিয়া যায় দেখেছি হয়তো তাহাতে সেই অঙ্গ আবরণ করিল খুশি কুড়ায় রাখিল আবরণ যত বিশ্বায় যেমন দুঃখী নিশিতা মোর পাপে আজি হতে অন্তহিতা স্বামী হয়ে তোমার রাখিল নারীতে রাক্ষসের করে হইলে লাঞ্ছিতে ক্ষমা করো মরে জলদ দুইতে ও বঞ্চিত বঞ্চিতা কাঁদিয়া কি লাভ হবে আপন সত্যতে আপন বনিতা তবে যে উদ্ধারিবে কে আছে আমার ইহানে বান্ধব কাহার সকাশে জানাইবে সব তবে জানো যদি কার পাশে গেলে সাহায্য আমার দিবে আজি হতে হলে মিতা কহি দেব সত্যি কথা তবা দুঃখে সমভাগী আমি শুনিয়া তোমার কথা অন্তরে পাই ব্যথা মানুরের রাজা হবে তুমি ভাইরে লক্ষণ শুনহ বচন কুণ্ড কাটি জানো আমি অগ্নিদেব সাক্ষী করি মিত্রতায় হেরে পড়ি দুঃখ হিয়া করি বসিতে বালি বধি তোমার যে জীবে রাজ্য খণ্ড তোমার শিরে ধরা এল রাজ ছত্র দণ্ড উদ্ধার যে গান প্রাণ তোমার কামিনী করিব সকল কবি লইয়া বাহিনী রামচন্দ্র বালিকে বধ করে সুগ্রীবকে বানর রাজ্যের রাজপদে বসালেন আর সুগ্রীব ও লক্ষ লক্ষ বানরকে চারিদিকে
सीतार सन्धाने प्रेरण करलें। जटायुर दादा सम्पातिर काछे खबर पे हनुमान एक लाफे विशाल सागर डिंगे हाजिर हलन लंका द्वीपे। खुजते खुजते अशोक बने गिए देखें आर जे सहिते पारी ना, आर जे सहिते पारी ना प्रभु, সহিতে পারি না। কাঁদিয়া কাঁদিয়া কাটি দিবা জামি, রাক্ষস লাঞ্ছনা সহে না প্রভু, আর যে সহিতে পারি না, আর যে সহিতে পারি না প্রভু, সহিতে পারি না। কোথা প্রভুরা কোথা গো লক্ষণ, রাক্ষস কবলে সব সয়ে জীবন, কোথা প্রভুরা কোথা গো লক্ষণ, রাক্ষস কবলে সব সয়ে চোখের জলে ভাষা কেন, চোখের জলে ভাষা রাসা গো মনে রাসা কেন, চোখের জলে ভাষা শোন শোন কথা শুরু নারী রাজার ভুজি নেই পরে শুভ ভারী, শোন শোন কথা শোন গোবর নারী রাজার ভুজি নেই পরে শুভ ভারী, কন্দে সমান রাজা লঙ্কার রাবণ তুমি যে কবিতার মলয় চন্দন, কন্দর্প সমান রাজা লঙ্কার রাবণ হবে তার মনে যে চন্দন, কথা ভুলি ভাবো বর্তমানে থাকি সুখে রাজার ভবনে, রাজা পথ সেবিবে রাজরে দিয়ে নব ভালবাসা। মুছে কেন ভাও সুন্দরী দেখবো চাহিদা তোমার দুয়ারি, রাবণ প্রেমের ভিখারি গান তোলে গো ফেরি সুচার বদল করি দর্শন অহকি, বিনতি আমার ভজব আমারি দহিতে চিহিয়া কামনার জলি, দাও ধরা দাও হাও লঙ্কাও ঈশ্বরী, তাই ধরি তাও কি করো কি করো স্বামী, লাল কুবেরের সাপ কি গো বিশ্ব দিলে তুমি, রাক্ষসে রাজা তুমি মহাতে যা, কোটি কোটি বীর আছে তব প্রজা, এনেছো সীতারে রাখ যত্ন করে রক্ষ কুল চূড়ামণি, ওর মানের গলায় ছয় ঢেলে দাও ভুলিয়া রামের ভুজিতে রাবণের মন্ত্র শিখিয়ে দাও, সীতা কব কথা ভাবরা মের লাগি কথা নাহি পাবে
रावण सब बुढ़ी सीता कब कथा हमे राम कथा नहीं पागे रावण सब बुढ़ी सीता कब कथा चुप जू गायता हर गोपनीता अशेष क्षमता धोरे हर गो सम्मता सीता कब मानुष भोजन मानुष भोजन काले लग मारी लोई जीवन काले लग मारी लोई जीवन एक चले जावे दुनिया भर एक चले जावे दुनिया भर करिश কথা জানিস না রে কি আয় সাথে আয় শুনবি সকলে স্বপ্নে বিবরণ রাম নারায়ণ রাম নারায়ণ সরস্বতী কণ্ঠে তব বিরাজিবে অভিনব শ্রেষ্ঠ ভক্ত রূপে পাবে ইষ্ট পদ ছায়া মাগসি সারি
आशीर्वाद ना घटे प्रमाद प्रभुरे कहिब बाखरी प्रण विपदेते जननी तुमारी प्रण विपदेते जननी लहु पुत्र लहु एक फले थे पेट नहीं भरी बोलो मैं पाबू को थाई परान जुड़ाई जाए मारू परान जुड़ाई जाए রাবণ রাজার রাক্ষস নগরী বিশ্বকর্মার পুত্র নীলের মন্ত্রণায় বানর সৈন্যের সাহায্যে তৈরি হলো সেতু। বানর কটক নিয়ে রামচন্দ্র উপস্থিত হলেন লঙ্কার মাটিতে। খবর পেয়ে রাক্ষস পুরীতে দারুণ উত্তেজনা। রাবণের ভাই বিভীষণ ভবিষ্যৎ চিন্তায় অস্থির। ধ্বনি পায় করো জয়, নারীর কারণে স্বর্ণলঙ্কা দেখুন ঘিরেছে দেবী মায়া।
ফিরে দাও সীতা করিব মিনতি কেহ না রহিবে বংশে দিতে পাতি কেন মিছে বাত ঘটিবে প্রবাদ ফিরে দাও রাম যা বারবার একই কথা অপরাধ নাহি ধরো খবর বলি খবর রাক্ষসের ঘরে জন্ম যে তোমার হলো কে এমন দায় পরের কাবলে চিরি করা কি গো সম্রাটের শোভা পায় নির্লজ্জ তোমায় পদাঘাতে অপমানে জর্জরিত হিয়া মন দুঃখে বিভীষণ রাজ্য ত্যাগিয়া ভাবে মনে রামচন্দ্র বিষ্ণু অবতার সকাশে রাক্ষস রাজি করিবি সংহার রাবণের কর্ম দোষী শ্রীলঙ্কা মুজিবে স্বভক্তিতে শ্রীরামের আশ্রয় লইবে এত ভাবে উপস্থিত শ্রীরামের সদনে সমর্পিল আপনারে বিনম্র বচনে শুরু হয়েছে রাম রাবণের যুদ্ধ অসংখ্য রাক্ষস সৈন্যের মৃত্যু খবরে রাবণ হলো ক্রোধান্বিত লক্ষণের সঙ্গে যুদ্ধে অতিষ্ঠ হয়ে রাক্ষসকুল শ্রেষ্ঠ বীর দশানন শক্তিশেল নিক্ষেপ করে লক্ষণকে কাবু করে ফেললেন শক্তিশেল বাজি বুকে লক্ষণ জর্জর রাম সৈন্য সখে দুঃখে হইল কাতর সুসেন ডাকিয়া বলে শোনো মোর কথা কৈশল্য করণী আনো না করো অন্যথা গন্ধ মাদলেতে আছে সে মহা ঔষধ তরায় আনো কেউ লক্ষণ বাঁচে যদি এত শুনি হনুমান জয় রাম বলিয়া লাভ দিয়া শূন্য পথে চলিল ধাইয়া দাদা বলে একবার তুমি ডাকুরি লক্ষণ দাদা বলি একবার তুমি ডাকুরি লক্ষণ শুনহিয়া তোমার লাগে ধরে দুর্নয়ন রে ধরে দুর্নয়ন সুমিত্র মায়ের যে অঞ্চলের নিধি তারে কেন কেড়ে নিতে চাও বুদ্ধি সুমিত্র মায়ের যে অঞ্চলের নিধি তারে কেন কেড়ে নিতে চাও বুদ্ধি বলিব মায়ে জিজ্ঞাসেন যদি রে কি বলিব মায়ে আমি জিজ্ঞাসেন যদি কোথা পারো ধর কোথা পারো ধর শূন্য হিয়া তোমার লাগে ঝরে দোর জয় জয়কৃত পাবন সীতাপতির ধর দশরথ আসিছে মারুতি আজি ঔষধি লইয়া তবু কেন হাই কাঁপিতেছে হইয়া আসিছে মারুতি আজি ঔষধি লইয়া তবু কেন হাই কাঁপিতেছে হইয়া নয়ন কিসের লাগিয়া রে ঝুড়িছে নয়ন কিসের লাগিয়া উচটিত কেন বল উচটিত কেন বল সুমহিয়া তোমার লাগে ঝরে দোর জয় রাম জয় রাম জয় রাম জয় রাম শ্রীপদ লহ গোপনা শ্রীপদ লহ গোপনাম বিশাল করি নারী লুচি দিতে ও গো প্রভু গুণধাম বিশাল করি নারী লুচি দিতে ও গো প্রভু গুণধাম শ্রীপদ লহ গোপনাম শ্রীপদ লহ গোপনাম এনেছি তো চাই পারি পর্বতে যাও গিয়া বলে সুসেনে লক্ষণের প্রাণ দাঁড়িতে জয় রাম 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 রাম কৌশল্যা দুলাল গোলোক ভূপাল
জানতী বল্লবরাল লীলাময় হরি লীলাতে বিচরি লীলাময় হরি লীলাতে বিচরি কাঁদো কেন অকার জানতী বল্লবরাল আশিস তাও গো জড়াই রাখব চরণে জড়াই আশিস তাও গো ছড়াই রাখব চরণে জড়াই টুটে যাক মোয়াই তাও গো অভয় জল ভূত্রায় জানো কি জয় রাম কেন দাদা চোখে জল কেন দাদা চোখে জল রণতে আগিয়া কেন গো বসিয়া নাহি রৌনু কোলাহল কেন দাদা চোখে জল কেন দাদা চোখে জল চারিদিকে দেখি বিষাদের ছায়া কি হয়েছে দাদা কহো প্রকাশিয়া চারিদিকে দেখি বিষাদের ছায়া কি হয়েছে দাদা কহো প্রকাশিয়া নীরব সকলে কিসের লাগিয়া কেন আছি ছলু ছল কেন দাদা চোখে জল বেদনা রাখি তোমার পাইয়া আনন্দে ঝুরে কেন আনন্দে ঝুরে কেন গিরিরাজ লয়ে রাখি যথাস্থানে এসেছে দাস প্রণবী চরণে গিরিরাজ লয়ে রাখি যথাস্থানে এসেছে দাস প্রণবী চরণে কর অনুমতি আজিকার রৌনে নাসিতে রাক্ষস বল কর অনুমতি আজিকার রৌনে নাসিতে রাক্ষস বল আলোর বনে দিক ভরেছে নিশারাধার ভেদি দেহের বরণ উজ্জ্বল কেন বইছে আলোর নদী কহিতে বাসি গো ভয় ও গো প্রভু কহিতে বাসি গো ভয় গন্ধ মদলে যাইতে দেখিল অকালে রবি উদয় গন্ধ মদলে যাইতে দেখিল অকালে রবি উদয় ও গো প্রভু কহিতে বাসি গো ভয় নিশায় অবসানে বাঁচি না লক্ষণে চাইবেন তোমার শরীর গো মৌনে নিশায় অবসানে বাঁচি না লক্ষণে চাইবেন তোমার শরীর গো মনে জোর করি চাপি রাখি রুজ ধরে তোমার নামে করি দেব দিবাকর খবদেব দিবাকর ভুলা পৌরাইত ঘটিল প্রমাদ দোষ কিছু নাহি ধর দোষ কিছু নাহি ধর এসেছ ভুবনে রাক্ষস নিধনে রাবণে বধিয়া রাখো দেবী গণে যুগত্রাতা তুমি প্রণবী চরণে অপরাধ মোরে খবর অপরাধ মোরে খবর হলো ধরা পরিক্রমা বাড়াইতে শুধু দেবতা মহিমা যুগে যুগে মোর ধরা পরিক্রমা ভুলি নাই প্রভু আপনারই আমি আমি যে আমার জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম দশরথ নন্দন জয় রাম জয় রাম
जय जय राम जय राम सीतापति प्रभु बरु दशरथ नंदन जय राम जय राम जय राम जय राक्षसपुरी देखे मृत्युर हाथछानी একে একে রাক্ষস বীর ধরাশায়ী হয়েছে রণাঙ্গনে মেঘের আড়ালে যুদ্ধ করে যে মেঘনাথ ইন্দ্রকে জয় করে যার নাম ইন্দ্রজিৎ সে অনিকুম্বিলা যজ্ঞাগারে লক্ষ্মণের অস্ত্রাঘাতে ঢলে পড়েছে মৃত্যুর কোলে কে যাবে রণে কে যুজবে রাম লক্ষ্মণের শনে এই নিয়ে চলছে জল্পনা কল্পনা সহসা নিকষা আসিয়া বললে পুত্র দশা নন চিন্তা পরিহরি ডাকসে মহিরাবণ ত্রিভুবনে মায়াধর নাই সমতার নিশ্চয় তার সম নিশ্চয় করিবে তোমা বিপদে উদ্ধার রাবণের আহ্বানে মহিরাবণ এলো পাতালপুরি থেকে পিতা পুত্রে সলা পরামর্শ হলো মহিরাবণের রাক্ষসী মায়া ছড়িয়ে পড়ল রামচন্দ্রের শিবিরে হায় গো মহামায়ার মায়া যার ইঙ্গিতে বিশ্ব চরাচর ভুলালো তাহারে রাক্ষসী মায়া রাম লক্ষ্মণকে চুরি করে মহিরাবণ নিয়ে রাখলো নিজের পুরী পাতালপুরিতে जय राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम जय राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम जय राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम जागो तू भी नारायण नारायण जागो तू भी नारायण मोहबश के স্বয়ং থেকুনাকু অচেতন মোহবেশে কেন ধুলাতে স্বয়ং থেকুনাকু অচেতন নারায়ণ জাগো তুমি নারায়ণ নয়নে আধার দেখিয়াবি নয়নে আধার দেখি কোথা বিভীষণ কোথা কপিগণ বিস্তারিয়া বল মারু কি নয়নে আধার দেখি কোথা বিভীষণ কোথা কপিগণ বিস্তারিয়া বল দেখি প্রভু আমার করম দোষে ও গো প্রভু আমার করম দোষে রাবণ নন্দন সেজে মহি রাবণ হরিল ছদ্ম বেশে রাবণ নন্দন সেজে মহি রাবণ হরিল ছদ্ম বেশে ও গো প্রভু আমার করম দোষে রাখে কারাগারে আনিয়া পাতালে মহামায়া পদে বলি দেবে বলে রাখে কারাগারে আনিয়া পাতালে মহামায়া পদে বলি দেবে বলে এনে শুভক্ষণ বঙ্কাবাজে ঘর মহি আসে উল্লাসে দাদা আশা তরু গেল শুকাই দাদা আশা তরু গেল শুকাই লাশ সাগরে ডুবিয়ে মরিনু ছলনার জালি জড়ায়ে দাদা আশা তরু গেল শুকাই মাজা নদী কাঁদে অশোক কাননে মায়াবদ্ধ মোরা পাতাল ভুবনে মাজা নদী কাঁদে অশোক কাননে মায়াবদ্ধ মোরা পাতাল ভুবনে নিশাচর মায়া বুধিনি পরানে শরণ লইনু পাই দাদা আশা তুর গেল শুকাই দাদা আশা তুর গেল শুকায়ে মিছে কর ক্ষেত ঘুচিবে বিষাদ আমার কথাটি ধরো মক্ষী রূপে গিয়া যেথা মহামায়া প্রকাশিল সবিস্তার শুনিমা ভবানী কহে হি দেবানী কহ গিয়া নারায়ণী যবে নিশাচর আমার গোচর আনিবেগ দুই জনে প্রণাম কারণ ও মহির রাবণ যখনই বলিবে দোহে রাজার নন্দন না জানি প্রণাম দোহে যেন ইহার কহে প্রভু মিনতি রাখি চরণী
रेखे छु अमरी बाधिया अशिबीर मझे सुभान तुमी आधारे आलोक जालिया मागो रेखे छु अमरी बाधिया अशुभ कामना हयना पूरण महामल माया करियो सीजन अशुभ कामना हयना पूरण महामल माया करियो सीजन अमंग जत सकली विनाशी नाचे समतल तुई थिया मागो नाचे समतल तुई थिया नव दुर्बा दहलु तुबी से नव दुर्बा दहलु तुबी से तब नाम जो पी पापी तप जोनी सुचरण पाए जहलु नव दुर्गा पहलो तुम्हें से अधम की तो जाना बिनोती संबर ये लीला उगोयोस पोती अधम की तो जाना बिनोती संबर ये लीला उगोयोस पोती राजूल चरणे राखो प्रभु दासी देव दयो दधीरा नव दुर्ग कहल तुम्हें से उगसे नव दुर्ग कहल तुम्हें से उगसे नव दुर्ग कहल तुम्हें से সারা রাজ্যে সেই সংবাদ শুনেই দলে দলে স্ত্রী পুরুষেরা ছুটে চলেছেন মহামায়ার মন্দির লক্ষ্য করে সবাই আনন্দে আত্মহারা এদিকে মহামায়ার মন্দিরে महामाये जगत माथु काल के घोर दक्षिणे विहार वंदने देवी नमस्ते शंकर प्रिये काली काली महाकाली काल के पाप हारिणी धर्म काव पदे देवी नारायणी नमस्ते এসেছে এসেছে মহি সার্থক জীবন
सम्मुखे निहार त्रितापनाशिनी सर्व संकट मोचन प्रणाम करो मायार पाए प्राण भरे डाको माए कातर डाके देवें सारा धन्य हरे मान विजनम राजार कुमार मोरा सवार प्रिय केन कहो हेन बानी प्रणाम नाही कुजानी मोरा प्रणाम नाही कुजानी राजार कुमार मोरा सवार प्रिय केन कहो हेन बानी प्रणाम नाही कुजानी मोरा प्रणाम नाही कुजानी सुखेर माझे जीवन गोला धन्य होबे मन सुखेर माझे जीवन गोला बुझे देह राज रख तू धर मां दाओ सिखाए प्रणाम तोरा রাজার ছেলে এই জন্মে প্রণাম কিসের ছেলে এই এমনি করে হাত উপরে লুকাও মাথা মাটির পরে মুক্তি পাবে চিরতরে স্বর্গে যাবে রায় হলে তার রাম দশরথ নন্দন রাম ভূপদ হরত রাম দেবত রক্ষক রাম প্রতীত পাবন রাম শঙ্কর হরণ রাম রক্ত পুজে ভরা দেহ ধরিতে না পারে বারবার চেষ্টা করি পিছিলিয়া পড়ে চলছে তুমুল রণ দুজনার মাঝে দশানন যুদ্ধযাত্রায় উদ্যোগী রানী মন্দাকিনী দিলেন বাধা
বললেন সর্বশাস্ত্রে বিঘ্ন তুমি লঙ্কার ঈশ্বর শ্রীরাম সামান্য নহি কহি সুবিস্তর ফিরে দাও পরনারি ধরি তব পায় ঘটিবে বিষম দায় নহি অন্যথায় রানীর কথা শুনে রাজা দশানন সহাস্যে বললেন যেজন পালন কর্তা সেই জন মারে বৈকুণ্ঠের প্রতি রাম বিদিত সংসারে মরিব রামের হাতে ভাগ্য যে আমার গাহিবে আমার যশ জগৎ সংসার সদম্বে রাবণ করলেন যুদ্ধ যাত্রা পত্নীর সকল অনুরোধ হলো উপেক্ষিতা শুরু হলো তুমুল রণ দিনের পর দিন যুদ্ধে উভয় দলে বিষাদের ছায়া মিত্র বিভীষণ বললেন এ যে দেবী মায়া কুলদেবী চন্ডিকা করিয়া অর্জুন প্রতিদিন যুদ্ধে আসে দুষ্ট দশানন রাবণ বধের লাগি পুজো চন্ডিকারে রাম উজ্জীবিত করো তারে শক্তির সঞ্চারে অশুভ শক্তির নাশে পুজো দেবী সবই শেষে শুনো দেব মোর নিবেদন সবক্তি অন্তরে সেবি সন্তুষ্ট করো হো দেবী অন্য কথা না করো চিন্তন যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো যা দেবী সর্বভূতেষু সর্বরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো একই কোথা গেল নীল পদ্মায় অষ্টতর সর্বত্র রাখিল বলিয়া কোথা গেল পদ্মায় না পাই খুঁজিয়া সংকল্পে পড়িলে বাধা পদ্ম কোথা পায় একই তবে দেবী মা দুঃখ কিছু নাই নীলত্ব রাখিব সকলেই বলি এক আঁখি দিব ডালি মা বিপদে চলে শান্ত হও রামচন্দ্র তৃপ্ত আমি পূজাই তোমার তাই যেন রাবণী করো তুমি শোকার্য সাধন তৎপর হলেন যুক্তি পরামর্শের পর বিভীষণ গেলেন সীতার কাছে সসম্মানে তিনি নিয়ে এলেন জানকীকে হে কিবি তোরে হেরি আমি হে কিবি পোরে হেরি হে কিবি পোরে হেরি আমি হে কিবি পোরে হেরি প্রণবি পদে মায়া পোড়াতে স্বামী দশ মাস ছিল না জানি কীর্তি দশ মাস ছিল ক্ষমা করো মোরে আমার কথা মাইয়ানি কেমন করি আমার কথা মাইয়ানি কেমন করি ক্ষমা করো ক্ষমা করো মোরে জনক ঝিয়ারি আমি
এমন হলে দাদা কেন এমন হলে কেন এমন হলে দাদা কেন এমন হলে রাক্ষস নিধনে আমি সযতনে কেন মায়ে উপেক্ষিয়ে রাক্ষস নিধনে আমি সযতনে কেন মায়ে উপেক্ষিয়ে দশরা পুত্র আমি সকলে লইয়া রে যেথা ইচ্ছা হয় তার যেথা ইচ্ছা হয় তার চলিয়া সকলে সকলে বুঝিয়ে যাবি না পারিব কভু হার লইতে কাজে দিবস যাবি লোগম বাদ সহিতে নারিব বংশের মর্যাদা কেমন হারাবো আত্মসগমর দিয়া বিসর্জন সর্বহারা হব আমি ভাই গো বিধি কি করিলে তুমি হাই গো বিধি কি করিলে হাই গো বিধি কি করিলে তুমি হাই গো বিধি কি করিলে অনুমতি অনুলে পশিব দূর নাম নাশিব অগতির তুমি গতি সূর্য কুলবধু আমি জানো কি মমপতি তুমি সবই ভুলিলে কি তজিয়া আমার এই সুখী হও তুমি পুরী মরি সীতা রক্ষণ দেব যেথায় যাইতে মরুর চাল সেথায় যাও কচুরি পতি অবহেলা সহে না পড়ে নাই কেমনি এ প্রাণ ধরি ঠাকুর লক্ষণ ধরো নিবেদন জালগ অনল এই আকিঞ্চন পতি মুগ আমি করি নিরীক্ষণ হাঘুরি প্রবেশ সর্বার কষ্ট বহিয়ারে পুণ্য সঞ্জা কর করিয়া যতন শ্রেত্রানন্দ অনুভব জালে চড়া পতি গতি পতি মুক্তি প্রতি প্রাণসা প্রতি পদে রাখি মতি নমি বারে বার
पति गुरु प्रति ब्रह्मा पति महेश्वर पति प्रीत जगत प्रीत प्रीत तिलक ईश्वर नमो नमो प्राण प्रांत नमो प्रभु सीतानाद ये दर्शी रे करो क्षमा गो प्राण उधार कृपा करो हुताशन पाप पुण्य जत सबई जानो देवे तुमी हे तिताप नाशन तुमी हे तिताप नाशन काय मनो वाक्ये जदि कृपा करो हुताशन पाप पुण्य जत सबी जानो देवे तुमी हे त्रिताप नाशन काय मनो वाक्ये जदि आमी सती पति पदे जदि थाके मम मति छुयो नाय आमारे कर गो मिनती रख दे निवेदन रख दे कथा तो दूरे सरे जे उड़ानो कथा तो दूरे सरे जे उड़ान भाग्य दोषे सीताहारा राम वंचित ताहारे को लागो वंचित ताहारे আমার সীতাকে রহে ব্রজে ব্রজায় যদি হয় সতী ফিরে দাও সীতা নইলু তোমার শরণ গো নইলু তোমার শরণ রাম নারায়ণ ব্রহ্ম রাম নারায়ণ ব্রহ্ম ত্রিগত বন্দিত গো জগন্নাথ তুমি যে পতিত পাবন বৈকুণ্ঠাধিপতি অগতির গতি নমামি বিপদ ভঞ্জন অশুভ নাশনে বিপদ তারণ নমতে ভোজনার্দন তথা মম সীতা কহ গোবত কথা সীতা অভাগিনী আসে সতী সীমন্তিনী লক্ষ্মী স্বরূপিণী ত্রিলোক পানিনী জননী বিপুল দা মঞ্চে আসবেন বিপুল দা বিপুল কোয়াল মহাশয়